আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? চলে আসছি কিন্তু আমি আজকে নাফিসা ইলেকট্রনিক্সে। তো আপনাদেরকে কিন্তু আজকে আমরা খুব দরকারি একটা প্রোডাক্ট দেখাবো। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব সুন্দর, সুন্দর কিন্তু ফ্যামিলি সাইজ এবং কমার্শিয়াল সাইজ কিন্তু ডিপ ফ্রিজের ভেরিয়েশন আছে। তো সামনে যেহেতু আমাদের কুরবানি চলে আসছে, এই কুরবানি উপলক্ষে কিন্তু আপনারা নাফিসা ইলেকট্রনিক্স থেকে কিন্তু খুব সুন্দর, সুন্দর ডিপ ফ্রিজের ভেরিয়েশন কিন্তু আপনারা কিনতে পারবেন আশা করি। তো আপনারা পুরো ব্লগটা দেখবেন আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস আশা করি। তো মানসম্মত প্রোডাক্টগুলো কিনতে হলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু নাফিসা ইলেকট্রনিক্সে চলে আসবেন। আর আমাদের সাথে কিন্তু ভাইয়া থাকবেন একজন। তো উনি কিন্তু ডিটেইলস আমাদেরকে জানিয়ে দিবেন যে আমরা কোন শোরুমে আসছি, কিভাবে আপনারা নিতে পারবেন বা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারাই বা কিভাবে নিতে পারবেন। তো পুরো ব্লগটা কিন্তু আমাদের সাথে দেখবেন। তো ফ্রেন্ডস আমাদের সাথে আজকে ভাইয়া থাকবেন। তো ভাইয়ার সাথে আমরা একটু কথা বলি এখন। তো ফ্রেন্ডস আপনারা নাফিসা ইলেকট্রনিক্সে কীভাবে আসবেন, তো সায়েন্স ল্যাবরেটরি চলে আসবেন। সায়েন্স ল্যাবরেটরি মোড়ে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে কিন্তু ল্যাবেড হসপিটাল আছে। তো ল্যাবেড হসপিটালের পাশেই কিন্তু নাফিসা ইলেকট্রনিক্স, তো নাফিসা ট্রেড। তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যে ইলেকট্রনিক্স গ্যাজেটসগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আশা করি। আর পুরো শোরুমটা কিন্তু আপনারা এক্সপ্লোর করবেন আশা করি। আপনাদের প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো সবই কিন্তু এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, তো কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া সবাই তো আপনাদের লোকেশনটা জানতে চায় যে আপনার শোরুমে কিভাবে আসবে মানুষজন? আমাদের শোরুমটা আসা খুবই ইজি। এটা হচ্ছে আপনার ধানমন্ডি ৪ নম্বর রোড। মানে হচ্ছে আমাদের যে ল্যাবেড হসপিটালটা আছে ঠিক তার পাশের বিল্ডিংটাই কনকর্ড আর্কিডিয়া শপিং মল। আচ্ছা আচ্ছা। কনকর্ড আর্কিডিয়া শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে ১০১ নম্বর শপ। এটা হচ্ছে আমাদের যে মিরপুর রোডটা আছে, মিরপুর রোডের সাথের বিল্ডিংটাই, মানে একদম মেইন রোডের সাথেই হচ্ছে আমাদের শপটা। ঢুকে হাতের বাম পাশে আমাদের শপ। আমাদেরকে ল্যাবেড হসপিটালের পাশে এসে ফোন দিলে পরেই আমরা হচ্ছে রিসিভ করে নিব। আচ্ছা, তো স্পেশালি যেহেতু এখন গরমের সিজন বা সামনে ঈদ চলে আসছে, হ্যাঁ। তো ঈদ উপলক্ষে আজকে কি রিভিউ থাকবে আমাদের অডিয়েন্সের জন্য? আমাদের হচ্ছে স্পেশালি এসি নিয়ে তো অনেকগুলো ভিডিও আপনি করেছেন এর আগে। আচ্ছা তো আচ্ছা। আমরা হচ্ছে কোরবানির ঈদ উপলক্ষে আমরা ডিপ ফ্রিজের কালেকশন নিয়ে আসছি। কি বলেন আপনি রে ভাই, ডিপ ফ্রিজ? জি, ডিপ ফ্রিজের কালেকশন নিয়ে আসছি। আচ্ছা। এখানে হচ্ছে আমাদের কাছে আপনার মাল্টিন্যাশনাল সবগুলা ব্র্যান্ডেরই, যেই ব্র্যান্ডগুলো হচ্ছে মূলত সব জায়গায় ফেমাস। আচ্ছা। জাপানিজ ব্র্যান্ড ডিপ ফ্রিজ আছে আমাদের কাছে, হায়ার ব্র্যান্ডের ডিপ ফ্রিজ আছে আমাদের কাছে, প্যানাসোনিক ডিপ ফ্রিজ আছে, শার্পের ডিপ ফ্রিজ আছে। মানে ব্র্যান্ডের যত কালেকশন গুলো আছে, যত কালেকশন আছে সবগুলো আপনাদের কাছে পাবেন। আপনি জানেন যে আমরা হচ্ছে ব্র্যান্ডের বাইরে, মানে আপনারা হচ্ছে লোকাল কোন ব্র্যান্ড নিয়ে নাফিসা ইলেকট্রনিক্স কাজ করে না। আচ্ছা, নাফিসা ইলেকট্রনিক্স অলওয়েজ তার সুনাম রক্ষার্থে হচ্ছে সব ধরনের আপনার কোয়ালিটি, মানে আমরা কোয়ালিটিকে প্রাধান্য দেই, সবার আগে হচ্ছে কোয়ালিটিকে প্রাধান্য দেই। আচ্ছা আচ্ছা। তো আজকে কোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো থাকবে ভাইয়া? আমাদের কাছে এখন ডিসপ্লেতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন শার্পের, হায়ারের এবং প্যানাসোনিকের ডিপ ফ্রিজ আমরা হচ্ছে মানে কালেকশনে রেখেছি। শার্প তো সব সময় শার্প, বুঝতে পারছেন, কোনো কিছু শার্পের সাথে তুলনা হয় না। এবং কি আমাদের কাছে 110 লিটার থেকে আপনার হচ্ছে 510 লিটার পর্যন্ত সবগুলা মডেলেরই আমাদের अवेलेबल সাইজ দেওয়া যাবে। আচ্ছা, প্যানাসোনিক থাকবে, হায়ার থাকবে আর হচ্ছে শার্প থাকবে। ওকে, তো फ्रेंड्स আপনারা যারা কুরবানি উপলক্ষে, বিশেষ করে ঈদ উপলক্ষে যারা ফ্রিজ কিনতে চান, অনেকেই কিন্তু যেহেতু একটা বিগ বাজেটের ব্যাপার থাকে, তো চান যে ঈদের সময় এইরকম একটা প্রোডাক্ট কেনার জন্য। তো আশা করি কিন্তু সময় উপযোগী এবং দরকারি একটা প্রোডাক্ট। তো কিন্তু ডিটেইলস কিন্তু আমরা জানিয়ে দিব। তো শুরুতে আমরা শার্প সম্পর্কে একটু জানতে চাচ্ছি। শার্পের এই যে একটা ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 110 লিটার, মানে হচ্ছে আপনার ছোট সাইজ ফ্যামিলি যারা হাজবেন্ড ওয়াইফ থাকবেন তাদের জন্য চমৎকার একটি ডিপ ফ্রিজ। এটা হচ্ছে আপনি দেখেন আপনার সাইজটাও খুব সুন্দর আর লুকটাও দেখতে খুবই চমৎকার। এই ফ্রিজটি হচ্ছে আপনার 110 লিটারের ক্যাপাসিটি। তো এটাতে আপনি দেখেন অনেকগুলো ফাংশন আছে, যে ফাংশনগুলোর জন্য এই ফ্রিজটা অনেক জনপ্রিয়। এটা ডুয়েল কুলিং সিস্টেম। তার মানে হচ্ছে আপনার এই ফ্রিজটি যদি আপনার ডিপ ফ্রিজটা হচ্ছে ধরেন আপনার মাছ মাংস যদি না থাকে, আপনি চাইলে নরমাল ফ্রিজ হিসেবে ওই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। মানে সবজিও আপনি রাখতে পারবেন। হ্যাঁ, সবজিও রাখতে পারবেন। জাস্ট এখান থেকে একটি নফ আছে, এই নফের মাধ্যমে আপনার হচ্ছে এটাকে নরমাল হিসেবে আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, 2 in 1। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এখানে দেখেন ফাস্ট ফ্রিজিং সিস্টেম। এটা খুব দ্রুত, মানে আপনার হচ্ছে দেওয়ার 1-1.5 ঘন্টার মধ্যেই ফ্রিজটি মোটামুটি ঠান্ডা হয়ে যাবে। এখানে এলইডি ল্যাম্পের দেওয়া আছে ভিতরে, আপনি দেখেন এখানে হচ্ছে আপনার এই যে লাইটটা, এটা হচ্ছে এলইডি। তারপর হচ্ছে এখানে R600 গ্যাস ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে আপনার পরিবেশ বান্ধব এবং কি হচ্ছে আপনার ইলেকট্রিসিটি খুবই কম আসবে এই গ্যাসটা ব্যবহার করার কারণে। পাশাপাশি এটা হচ্ছে ইজি ক্লিন একটা অপশন আছে, যেটা হচ্ছে আপনার এই যে এই নবটা খুলে দিয়ে এটা হচ্ছে আপনি খুব সহজেই ফ্রিজের ভিতরে যদি কোনো ধরনের ময়লা কিংবা থাকে এগুলো হচ্ছে ড্রেন লাইন করা আছে, এটা
আপনার পরিষ্কার করা যাবে, ক্লিন করা যাবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা পাশাপাশি এইটাতে আপনার হচ্ছে অ্যান্টি র‍্যাট, যে আগে আপনার হচ্ছে নিচের যে শোলা ফোমগুলো থাকে এগুলো হচ্ছে ইঁদুর ঢুকে অনেক ফ্রিজের অনেক ক্ষতি করে ফেলতো। আচ্ছা, তো এইটাতে এখন হচ্ছে অ্যান্টি র‍্যাট প্রোটেকশন হিসেবে নিচে হচ্ছে একটা পাত ব্যবহার করা হয়েছে, যেন আপনার ধরেন কোনো ধরনের ইঁদুর ঢুকে এটাকে সমস্যা না করতে পারে। আচ্ছা, কেটে ফেলার কোনো কেটে না ফেলতে পারে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। এই ফ্রিজটি আমাদের কাছে अवेलेबल হবে হচ্ছে শুধুমাত্র গ্রে কালারের, মানে অ্যাশ কালার, যেটা অ্যাশ কালার, সিলভার অ্যাশ কালার। এই ফ্রিজটা হচ্ছে আমাদের কাছে, আমি আপনাকে এখন প্রাইসটা বলে দিচ্ছি। এটার ডিসকাউন্ট প্রাইস আমরা রাখতে পারবো 27900 টাকা, মাত্র 27900 টাকা, 110 লিটার। 110 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা। পাশাপাশি আপনার এই এর পরের যে সাইজটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 168 লিটারের, বিশাল বড় সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম ফ্যামিলির জন্য, মোটামুটি হচ্ছে আপনার 4 জনের ফ্যামিলি যদি থাকে এই ফ্রিজটি হচ্ছে ওখানে আপনার খুব সুন্দরভাবে কাজ করবে। পাশাপাশি এই ফ্রিজটিতেও সেম ফিচারস গুলাই দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমি আপনাকে বলে দেই, প্রাইসটা বলে দেই। প্রাইসটা হচ্ছে আপনার 35900 টাকা হচ্ছে এটার এমআরপি, আমরা ডিসকাউন্ট দিয়ে এখন 32900 টাকা রাখছি। মানে অনেক ডিসকাউন্ট, কিন্তু প্রায় 3.5-4 টাকা। এরপরে হচ্ছে ফ্যামিলি সাইজ, মানে হচ্ছে একটু বড় ফ্যামিলি হলে পরে আপনার এই ফ্রিজটা হচ্ছে 220 লিটারের একটি ক্যাপাসিটি। আচ্ছা, এইটাতেও আপনার হচ্ছে আপনার সব ধরনের ফিচারসই আছে, মানে শার্পের সবগুলা ডিপেরই ফিচারস একই রকম থাকবে। জি জি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার 42900 টাকা এমআরপি, এটাকে আমরা হচ্ছে 40900 টাকা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস হিসেবে রাখছি। আচ্ছা, তো ভাইয়া একটু আমি পাশাপাশি আপনার হচ্ছে আমাদের শোরুমে এসে যদি কেউ ক্রয় করে, আচ্ছা আচ্ছা, আমরা তার জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি, সেটা আমরা হাইড রাখবো। যদি আমাদের শোরুম ভিজিট করে কেউ প্রোডাক্টটি নেয় তাহলে হচ্ছে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেব ডিপ ফ্রিজের উপর। আচ্ছা, ওকে। ডিসকাউন্ট প্লাস হচ্ছে আপনার হচ্ছে স্পেশালি আমরা হচ্ছে একটা অফার দিয়ে দিব, কি গিফট হিসেবে থাকবে অফার গুলো। তো এরপরে হচ্ছে আমাদের এখানে এই ফ্রিজগুলো আপনার হচ্ছে 310 লিটার এবং কি 510 লিটার পর্যন্ত সাইজটা अवेलेबल আছে। আমাদের ডিসপ্লেতে এখন এই তিনটা দেওয়া আছে, বাকিগুলো আমাদের সাথে ফোনে কথা বলে কাস্টমার ক্রয় করতে পারবে। আচ্ছা, ওকে। পাশাপাশি হায়ার ব্র্যান্ডের ডিপ ফ্রিজ আপনি দেখেন, এটা ছোট থেকে দেখি ভাই, আমরা একটু ছোট সাইজ থেকে দেখি। হ্যাঁ, ছোট সাইজ থেকে হচ্ছে এই পাশ থেকে দেখেন। আচ্ছা, হায়ার আসলে এমন একটি ব্র্যান্ড, এই মুহূর্তে বাংলাদেশে এই ব্র্যান্ডটা মানে মোট কথা আপনি বলতে পারেন যে একটা আলোড়ন সৃষ্টি করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ইলেকট্রনিক্স আইটেমের, মানে যে হোম অ্যাপ্লায়েন্সের আইটেমগুলো এদের হচ্ছে মানে খুবই চমৎকার এবং কি কোয়ালিটিফুল। আপনি যে ডিপ ফ্রিজটি দেখতে পাচ্ছেন এটা একটা আপনার ইউরোপ স্ট্যান্ডার্ডে তৈরি করা। আপনার এটার যে কালারটা দেখেন একদম মার্বেল কোডিং এর মতো। আপনার যদি 20 বছরের ফ্রিজটি ব্যবহার করেন তারপরে এটাতে কোনো জং মরিচা ধরবে না। পাশাপাশি খুব সুন্দর শাইনিং, আপনার হচ্ছে একদম ইজিলি এটা হচ্ছে ক্লিন করা যায়। আপনি চাইলে এটা হচ্ছে জাস্ট কোনো ময়লা টয়লা পড়লে আপনার এটার উপরে যে শাইনিংটা আছে, শাইনিং থাকার কারণে এটা হচ্ছে আপনার খুব ইজিলি এটাকে ক্লিন করতে পারবেন। মানে নরমালি আমার মনে হয় লিকুইড সাবান বা শ্যাম্পু দিয়ে যদি আপনারা একটু ব্রাশ করেন, লুফা দিয়ে এটা ক্লিন হয়ে যাবে। পাশাপাশি এটাতে মানে সবচেয়ে দারুণ একটা ফিচার যেটা হচ্ছে আপনার মানে সারা ওয়ার্ল্ডে এরকম আমার মনে আর নাই, এটাতে হচ্ছে 30 ডিগ্রি টেম্পারেচার, -30 ডিগ্রি টেম্পারেচার ডিপ ফ্রিজে। আচ্ছা, এটা একেবারে মানে আনবিলিভেবল, এটা একেবারে হ্যাঁ বিশ্বের প্রথম। এটা হচ্ছে 30 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত আপনার হচ্ছে মাইনাস টেম্পারেচারটা আপনার নামবে, যার কারণে আপনার খাবারের কোয়ালিটি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এটা হচ্ছে হায়ারের সবচেয়ে ছোট সাইজ, এটা হচ্ছে আপনার 146 লিটার, 146 লিটার। আচ্ছা আচ্ছা, 146 লিটার। আচ্ছা, তো এটা এমআরপি কত আসবে? এটা এমআরপি হচ্ছে 31900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এটাকে 29000 টাকা রাখবো। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 29000 টাকা। আর শোরুম ভিজিট করলে কিন্তু অবশ্যই স্পেশাল গিফটের ব্যবস্থা আছে। আচ্ছা, এই একটা গিফটের ব্যবস্থা থাকবে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ফ্রিজ দেখব। এটা হচ্ছে একটু বড় সাইজ, ফ্যামিলি সাইজ। এটা হচ্ছে 200 আপনার হচ্ছে 51 লিটার, 251 লিটার। আচ্ছা, 251 লিটার। এটার প্রাইসটি পড়বে হচ্ছে আপনার 46900 টাকা এমআরপি, আমরা হচ্ছে 42500 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হিসেবে। আচ্ছা, একটু ভিতরে আমরা একটু দেখি। এটা ভিতরে দেখেন, এটা খুব সুন্দর, মানে হচ্ছে আপনার এই যে ফয়েল পেপার দেওয়া, যার কারণে আপনার হচ্ছে খাবারের গুণগত মানটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আবার এখানে পাশাপাশি এখানে আপনাকে আমি দেখাই, এখানে হচ্ছে চাকা আছে, দেখেন 4টা চাকা সিস্টেম আছে। আপনি চাইলে চাকা লাগিয়ে নেবেন, এটা হচ্ছে ইজিলি এই রুমে মুভ করতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি যে চাবি দেওয়া আছে, এখানে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে খুব সুন্দরভাবে এই জিনিসটাই করতে পারবেন। আচ্ছা, ওকে। আর হচ্ছে এখানে আপনার যে এই যে প্লাস্টিকটা, এটা হচ্ছে ফুড গ্রেড, যার কারণে আপনারা দেখবেন কিছু আপনার নরমাল ফ্রিজ বাজারে আছে নামে বেনামে, যেগুলোর হচ্ছে আপনার এই প্লাস্টিকের মান যদি ভালো না থাকে এতে করে আপনার খাবারের গন্ধ হয়ে যায়, যার কারণে এরা এই যে ফুড গ্রেড প্লাস্টিকটা ব্যবহার করেছে, মানে খুব দ্রুত লিকেজ হয়ে যায়, খুব দ্রুত লিকেজের সম্ভাবনা থাকে। তো
তো যেহেতু অনেক সময় দেখা যায় ডিপ ফ্রিজ ঘামায়, বুঝছেন, কিন্তু এই ধরনের সমস্যা এই ফ্রিজগুলোতে হবে না। আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে আপনার এই হায়ার ব্র্যান্ডেরই 220 লিটারের একটি ফ্রিজ। আচ্ছা 220, এটা 220। এটা ভিতরটা একটু দেখি আমরা। এটার ভিতরটা একটু দেখি, এটাতে আবার গ্লাস সিস্টেম আছে, আপনি চাইলে এটাকে আপনারা এটা তো চাইলে মানে কমার্শিয়াল দোকানেও আপনারা ইউজ করতে পারবেন, এটা দোকানেও যে বারবার খোলা লাগছে, ঝুড়ি দেওয়া আছে, পাশাপাশি এটাতে আপনার লক সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, এই যে বাস্কেট আছে, আপনারা চাইলে এটাতে ভেজিটেবলও রাখতে পারবেন। আবার গ্লাস লিড, এখানে এই কভারের পরেও কিন্তু একটা গ্লাস লিড আছে, মানে আপনার ভিজিবল হবে কোথায় কি আছে না আছে সব আপনারা কিন্তু দেখতে পারবেন। এটার প্রাইসটি রাখা যাবে হচ্ছে ৩৭৯০০ এমআরপি, আমরা এটাকে রাখবো ৩২০০০ টাকা। আচ্ছা, আমরা একটু না প্রাইসটা একটু দেখিয়ে দেই, কারণ যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট উঠানামা করে ৩৩০০০ টাকা আছে, তারপর আমরা আরো ১০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, এমআরপি হচ্ছে ৩৩০০০ টাকা, এমআরপি ৩৭৯০০। আচ্ছা আচ্ছা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ৩২০০০ টাকা। আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু ৫ থেকে ৬০০০ টাকা কিন্তু। পাশাপাশি যেহেতু এখনো কোরবানির ঈদের আরো বেশ অনেক দেরি আছে, আমরা হয়তো আরো ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো। আচ্ছা, ঈদ উপলক্ষে আরো ডিসকাউন্ট, যারা কাস্টমার আসলে কি যদি যেদিন যে প্রোডাক্টটা নিবে আমাদেরকে ফোন করে ওই দিনের রেটটা জেনে নিবে। আচ্ছা আচ্ছা, তো আসলে ভাইয়াকে কিন্তু অযথা অনেকে কিন্তু বিরক্ত করে, ঠিক আছে? তো আসলে এরকম বিরক্ত না করে আমার কাছে ভাইয়াটা অভিযোগ করলো যে ভাই অনেকে ফোন করে। তো আসলে যারা কেনাকাটা করবেন, আসলে ভাইয়া তো এখানে কিন্তু নির্দিষ্ট কিছু প্রোডাক্ট নিয়ে আসছে আপনাদেরকে সেল করার জন্য, কিন্তু আসলে কোনটা প্রাইস কোনটা কত প্রতিদিনই যেহেতু প্রোডাক্ট উঠানামা করতেছে, তো ভাইয়ার কাছে কিন্তু একদম প্রাইসটা কিন্তু আসলে জানা নাই। ওনার কাছে যে প্রোডাক্টটা থাকে উনি কিন্তু ওটা সম্পর্কে বলতে পারবে। তো যাই হোক, এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা বলা থেকে বিরত রাখবেন, আর ভাইয়াকে অবশ্যই দরকারে ফোন দিবেন। তো ভাইয়া প্রোডাক্টগুলো তো আমরা দেখলাম, অনেক প্রোডাক্টই দেখলাম। তো যেহেতু এগুলো ইলেকট্রিক প্রোডাক্ট, তো বিদ্যুতের সাথে জড়িত থাকে, তো আমি একটু জানতে চাই এগুলোর কি কোনো এক্সট্রা, যেহেতু এখন লোডশেডিং এর খুব একটা সমস্যা, তো এক্সট্রা কি স্টিল? না, এগুলোর সাথে এক্সট্রা কোনো স্টেবিলাইজার লাগবে না, এগুলো বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়া আছে। আপনি দেখেন, এদিকে আসেন, আমি দেখাই দিচ্ছি। এটা আপনার ১৬০ ভোল্টেজ যদি আপনার হচ্ছে লাইনে থাকে, তারপর ওই ফ্রিজটি চলবে। মোট কথা ১৬০ থেকে ২৬০ পর্যন্ত ভোল্টেজ ওঠানামা করলেও আপনার এই ফ্রিজটির কোনো ক্ষতি করতে পারবে না, মানে স্টেবিলাইজার অ্যাটাচ করা আছে। হ্যাঁ, এটাতে স্টেবিলাইজার কোনো প্রয়োজন নাই, এক্সট্রা ধরনের কোনো স্টেবিলাইজার প্রয়োজন। আচ্ছা, এটাও সেম কিন্তু টেকনোলজি আছে, এই যে ১৬০ ভোল্টও কিন্তু চলবে। পাশাপাশি আমরা এই যে এটাও দেখেন, এই যে দেখেন আপ টু 18 ডিগ্রি সেলসিয়াস, এই যে দেখেন, মানে এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু স্টেবিলাইজার অ্যাটাচ করা আছে। পাশাপাশি এগুলোতে হচ্ছে আপনি অফিশিয়াল গ্যারান্টি পাবেন। আচ্ছা, আমি শুরুতে আপনাকে বলেছি যে আমরা হচ্ছে আনঅফিশিয়াল আনঅথরাইজ কোনো প্রোডাক্ট সেল করি না। আচ্ছা, ওকে। আপনি শার্পের প্রোডাক্ট যদি আমার কাছ থেকে নেন, একদম শার্প স্কয়ার ইলেকট্রনিক্স এর একটি অথরাইজ ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটা হচ্ছে আপনাকে এই স্কয়ার ইলেকট্রনিক্স থেকে ওয়ারেন্টি দিবে। 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবে এই ফ্রিজগুলোতে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি আপনার এই হায়ার ব্র্যান্ডেরও আপনার হচ্ছে অরিজিনাল ওয়ারেন্টি কার্ড থাকবে, এখানে কাস্টমার কেয়ার নাম্বার থাকবে, ফোন দিয়ে কাস্টমার সার্ভিস, আমাকে ফোন করতে হবে না, কাস্টমার চাইলে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে হচ্ছে তার সার্ভিসটি নিতে পারবে। তো ফ্রেন্ডস, বুঝতে পারছেন নাফিসা ইলেকট্রনিক্স দেখেন আপনাদের জন্য মানে বিশ্বস্ততার সাথে কিভাবে আপনারা কিনবেন, সব ডকুমেন্ট সহ কিন্তু পেপারস গুলো, এবং প্রত্যেকটা ফ্রিজের সাথে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকছে, 2 বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে। তো আসলে কেউ চায় না তার সার্ভিসটা খারাপ হোক, সবাই চায় কাস্টমার ধরে রাখার জন্য, আর ভাইয়াও কিন্তু আপনাদের জন্য এই ধরনের প্রসেসিং গুলো রেখেছেন। তো ফ্রেন্ডস, অবশ্যই নাফিসা ইলেকট্রনিক্স এ ভালোবেসে বিশ্বাস রেখে চলে আসতে পারেন। তো আমরা আরেকবার আপনার অ্যাড্রেসটা একটু জানতে চাই ভাই। অ্যাড্রেসটা হচ্ছে আপনার ধানমন্ডি ৪ নম্বর রোড, মানে হচ্ছে ল্যাবেট হসপিটালের পাশের বিল্ডিং, কনকর্ড আর্কিডিয়া শপিং মলের নিচতলায় ১০১ নম্বর শপ। ওকে, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।